প্রেম আর বেল একই স্বভাবের, সময় হলেই পড়বে। প্রেম কি যাচ্ছিলে মেলে, আপনি উদয় হয় শুভ যোগ পেলে। সেই অর্ধকুম্ভ পূর্ণচন্দ্রের মতো গ্রহে গ্রহে যোগ হবে, তবেই হবে। আমি সেই পিয়ন, কোটের পেয়াদা, সমন আমি ধরাবই, চিঠি আমি গুজবই। যখন বাড়ি ফিরছে তখন হবে না, ধোলাইয়ের ভয় আছে। যখন পাড়া ছেড়ে যাচ্ছে তখন পেছন পেছন যেতে হবে, বেপাড়ায় গিয়ে নির্জনে কুটুস। এবার সুযোগ এসে গেল, সে চলছে, আমি চলছি, মাঝে হাতকুড়ির ব্যবধান বেশ যাচ্ছিল, হঠাৎ ঘুরে গেল। আবার বাড়ি মুখো, আমার পাশ দিয়ে হন করে হেঁটে বাড়ির দিকে চলল। কিছু ভুলে টুলে গেছে হয়তো। এরকম গোলমেলে মেয়ে ছেলে আমি লাইফে দেখিনি। এসব মেয়ে ছেলে সংসার করবে কি করে, যার কোনো মতি স্থির নেই। আমিও যদি হঠাৎ ফিরি তবে লোকজন সন্দেহ করতে পারে, তাই অকারণে বেশ কিছু দূর সামনে হেঁটে গেল। প্রেমের ভিত আর বাড়ির ভিত এই জাতের ব্যাপার খেটে খুঁটে তৈরি করতে হয়। রোদে পুড়ে জলে ভিজে বেকার একটা চক্কর মেরে আমি এলাম গোপীদার দোকানে। গোপীদার কচুরির দোকান। গোপিতা বললে, কি হলো, তুমি গেলে ওদিকে, ও এলো এদিকে, কেসটা কি, দেরিয়েছে নিশ্চয়ই। বললাম, কেস আবার কি, নেজে খেলছে, মহা ধরিবাজ। আগেই বলেছিলুম এ মেয়ে ছেলে কি চিজ রে বাবা। শোনো বসন্ত, ছোট থেকে শুনে আসছি বীর ও ভোগ্যা বসুন্ধরা, তো বসুন্ধরা মানে তো মেয়ে। তুমি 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 বীর হও। বীর হও? বীর হব কি করে, যুদ্ধ করব? আরে শোনোই না, আমাদের পাড়ায় একটা বদমেজাজি ষাঁড় আছে জানো তো। তুমি সেই ষাঁড়টার পিঠে চেপে বসে পাড়া মহল্লা প্রদক্ষিণ করো, প্রমাণ করো যে তুমি বীর। তোমার খুব নাম হবে, সে নামের টানে তোমার কাছে এসে যাবে। আমি জানি এইরকম রসিকতা আমায় আরও অনেক সহ্য করতে হবে। গোপীদা বললে, আরও একটা কাজ তুমি করতে পারো। তুমি এখন থেকে বেশ কিছুদিন শিবের মাথায় জল ঢালো। মেয়েরা যদি শিবের মাথায় জল ঢেলে ভর পায় তাহলে তুমিও বউ পাবে। কিন্তু বউ পেলে খাওয়াবে কি, রোজগার পাতি তো কিছুই নেই। না, এ লোকটার মাথায় কিচ্ছু নেই। প্রেম আর বিয়ে সব গুলিয়ে ফেলেছে একেবারে। সারাটা জীবন ট্যাটে বসে পয়সা আর পয়সা আর ডামার মতো একটা ভরি। না পড়েছে কবিতা, না পড়েছে উপন্যাস। আরে প্রেম হলো খুব খুব কাশি, রক্ত, সমাধি। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, প্রেম বলে তুমি নেই, তুমি নেই। প্রেমিক মরলে চিতায় পোড়ানো হয় না, সমাধি দেওয়া হয়। তার পাশে থাকে শিউলি বকুল। গোপীটা যদি রবীন্দ্রনাথের গানটাও একটু শুনতো তাহলে অনেক কিছু বুঝতে পারত। আরে পড়তে হবে না, গানটা গানের দিকে রাখা। এই গানটা প্রায়ই হয়, আমি জেনে শুনে বিষ করেছি পান। গানটা আমার একটু একটু আসে। জানালা খুললে যেমন উনুনের ধোঁয়া আসে, অটোমেটিক আসে। জেনে শুনে বিষ করেছি পান, বেশ ধরেছিলুম, সুরটাও বেশ লাগছিল। গোপে পাঠা বলল, এ তো আত্মহত্যার কেস। বুঝে গেলুম গোপী যেই লেভেলের লোক, ওর বাপের ক্ষমতা হবে না এই গানের মানে বোঝার। আরে প্রেম যে একটা কত বড় কাজ, কি দহন, কি জ্বালা। গোপীর একটাই জ্বালা, ধারের পয়সা আদায়ের জ্বালা, পাওনাদারের কাছে তলব করার জ্বালা। একেবারে কোর্স ম্যাটেরিয়াল। কি আর করি, আপন মনে গাইতে লাগলাম, প্রাণেরও আশা ছেড়ে সপেছি প্রাণ, আমি জেনে শুনে বিষ করেছি পান, যতই দেখি তারে ততই দহি, আপন মনোজ্বালা নীরবে সহি, তবু পারিনে দূরে যেতে মরিতে আসি, লই গো বুক পেতে অনল বান, আমি জেনে শুনে বিষ করেছি পান। রবীন্দ্রনাথ ইজ রবীন্দ্রনাথ,
কি বোধ, কি পারসেপশন, কনসেপশন, রিয়ালাইজেশন সকলের মনে ঢুকে বসে আছে ঈশ্বরের মতো। এই গান তো আমার জন্যই লেখা। প্রেমের একটা ব্যাপার লক্ষ্য করেছি, শরীরটাকে করে দেয় জলের ট্যাঙ্ক। কথায় কথায় জল এসে যায় চোখে, লঙ্কা চিবলে নাকের জল, আর প্রেমে পড়লে চোখের জল, আর সংসারে ঢুকে গেলে নাকের জল চোখের জল দুটোই।